হ্যালো গাইস, আমি একটা ডেলের নতুন কিবোর্ড কিনেছি। এটা আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে ডেলের KB216 ওয়্যার্ড কিবোর্ড। চলো দেখা যাক। এটা দুদিন আগে ফ্লিপকার্ট থেকে আমাকে দিয়ে গেছে। মোটামুটি সিঙ্গেল ট্রে ডেলিভারি ছিল, প্রায়োরিটি ডেলিভারি ছিল এটা আমার। ওভারঅল প্যাকেজিং ভালো। প্যাকেজিং, এটার দাম তো লেখা রয়েছে কত, 1000 পর্যন্ত মনে হয় দাম লেখা রয়েছে। আমার মোটামুটি দাম পড়েছে 509 টাকা মতন, 1399 টাকা দাম আছে, প্রাইস আছে 509 মতন পড়েছে। প্রিভিয়াসলি আমি লজিটেকেরটা ইউজ করছিলাম। এটা মোটামুটি আমার 10 বছর হয়ে গেল এই কিবোর্ডটা ইউজ করা। খুবই টেকসই কিবোর্ড, কিন্তু ওই সময়ের সাথে সাথে যা হয়, এই কিছু কিছু কি যেমন বা এই অ্যারো কিগুলো এখন আর কাজ করছে না। সেই কারণে আমাকে এই নতুন কিবোর্ডটা নিতে হলো ডেলের। keyboard, documentation, safety regulation, কিবোর্ডটা ভারী মিষ্টি দেখতে আর খুব কম্প্যাক্ট একদম। এটা হাইট ঠিক রাখা, অ্যাডজাস্টমেন্ট আছে এর মধ্যে, স্ট্যান্ড যেটাকে বলছে। এর ওয়্যার লেন্থও সাফিসিয়েন্ট, আমি দেখেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। যথেষ্ট বড় ওয়্যার লেন্থ, মোটামুটি আমার কম্পিউটারে আরাম করে চলে আসছে ঠিকঠাকভাবে। কানেক্টেড হয়ে গেছে। টাইপিং মারাত্মক স্মুথ, দারুণ। এইটার সঙ্গে এই লজিটেকের K200 সঙ্গে এটার পার্থক্য এই যে এটা চিকলেট টাইপ কিবোর্ড, আর এটা মেকানিক্যাল কিবোর্ড। এটাই আওয়াজটা বেশি হয়, ঠিক আছে। আর এটা একদম স্মুথ, একদম ল্যাপটপ যেমন আছে, ল্যাপটপের যেমন কিবোর্ড হয় সেই রকম। ওভারঅল ভালোই, ভ্যালু ফর মানি। আর এটা অ্যামাজনে মোটামুটি 33,000 রেটিং আছে, ফ্লিপকার্টেও সেরকমই রয়েছে। আমার মনে হলো এটাই ভালো, দিয়ে এটাই নেওয়া হলো। আচ্ছা, থ্যাংক ইউ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।